বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক আনাদার ভিডিও। আমি আছি ফাতেমা তোমাদের সঙ্গে। ঘরগুলো সব গুছিয়ে নিচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবার খুব বেশি ভালো লাগে। আমার পাশে যারা আছো তাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবগুলো ঘরেই মোটামুটি গুছিয়ে নিচ্ছি। আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না আসলে। এই তো গুছিয়ে নিলাম। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে, যদি কারো ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং পাশে থেকে বেল আইকনটি অল বেল আইকনটি বাজিয়ে দিবিস। তবেই আমার নিত্য নতুন সবগুলো ভিডিও সবার আগে চলে আসবে তোমাদের কাছে। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব খুব ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলো বন্ধুরা, আমরা আমাদের পাশের জনকে ভালো রাখি, আমরা আমাদের অপরকে ভালো রাখি। আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, নফল এগুলো কিন্তু পড়তে পারি পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরে। জানা অজানা কত গুনাহ আমরা করে রেখেছি, জানিও না। তাই একটু একটু করে নফল নামাজ পড়লে কিন্তু এমন কোনো ক্ষতি হয় না, সময়ও খুব বেশি লাগে না। আর থাকবো সৎ। নিজেদের বাচ্চাগুলোকে বেশি বেশি করে বোঝাতে হবে, জানাতে হবে এইটাই জীবন, এভাবেই চলতে হবে। আর এই তো গুছিয়ে নিলাম। গুছাতে অনেক সময় লাগে আসলে। জিনিসপত্র একটু একটু করে কিনতে কিনতে অনেক কেনা হয়ে যাচ্ছে। কখন যে এত কিছু কেনা হয়ে গেছে নিজেই বুঝতে পারিনি। তারপর গুছিয়ে নিচ্ছি সবগুলো। নিজেদের সন্তানগুলোকে ভালো রাখার জন্য নিজেদেরই একমাত্র দায়িত্ব মা বাবা। তারাই যদি করতে পারে ছেলে মেয়েকে ভালো মন্দ খারাপ ভালো শেখানো, অবশ্যই হবে। আমি এখানে ফ্রাইড রাইস করে নিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমটা ঝুরি করে নিয়েছি, 3টি ডিম। এমন কোনো সবজি দিইনি। টমেটো কুচি দিয়েছি, টমেটোটা সেদ্ধ করার প্রয়োজন নেই, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন রান্না করা ভাতটা জাস্ট 60% সিদ্ধ করে নিয়েছি। তার স্টেনারে চেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি, কারণ গরম রেখে দিলে এটা আরও সেদ্ধ হয়ে যাবে, আর এখানে দিলে একদম ভাতটা নরম নরম হয়ে যাবে, তাই গরম রাখা যাবে না। তারপর ছড়িয়ে দিয়েছি স্টেনারের মধ্যেই। ঠান্ডা হয়ে সুন্দর ঝরঝরে হয়েছিল, এই যে দেখতেই দেখা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এই তো দিয়ে দিলাম। এই তো নেড়ে চেড়ে নিব। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখো, আর খেতে ছিল অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি এখানে আমার ভিডিওটা আসেনি, আমি এখানে ডিম ঝুরির পরে কিমা দিয়ে দিয়েছিলাম, গরুর মাংসের কিমা, এবং আবার পরেও দিয়েছি একটু। এখন এখানে আমি সয়া সস ওয়েস্টার সস দিয়ে দিলাম। এগুলো না দিলেও চলে, কিন্তু আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, দিতেই হবে এমন কোনো কথা নেই। এই যে এখানে আবারও আমি একটু
কিমা দিয়ে দিচ্ছি, গরুর মাংসের কিমা। অনেক মজার ছিল কিমার এই ফ্রাইড রাইসটা। তাই এক্সট্রা করে আর কোনো মাংস নেইনি, সাথে কাবাব ভেজে নিয়েছিলাম, গরুর মাংসের কাবাব সেই রকম ছিল। মনটা খারাপ, শরীরটাও ভালো না আসলে। মানুষকে যতই করা হয় কোনো নাম হয় না, এটাই আমার দুঃখ। নাম তো দরকার নেই, নীরবেই থাকুক, কিন্তু কটু কথা যখন বলে তখন আর ভালো লাগে না। করতে যে করে যদি সেটা শুনতে হয় ভালো লাগে না। তাই মনটা অনেক খারাপ। জীবনে বহুত উপকার করেছি, কী করেছি সেটা নাই, আজ কেন বললাম মনটা অনেক খারাপ হয়ে গেল, তাই একটু শেয়ার করলাম। এখানে আমি কাসুরি মেথি, অরগ্যানো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এগুলো সবই আমার করা। খুব ভালো ছিল। দিলে কাসুরি মেথি আর অরগ্যানো দিলে ফ্লেভারটা একটা অন্য রকম ফ্লেভার আসে, খেতে অনেক মজা হয়। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখানে আমি ফ্রোজেন কাবাবগুলো ভেজে নিচ্ছি, আর এই ফ্রোজেন কাবাবগুলো আমি নিজেই করে রেখে দিয়েছিলাম। তাই একজনের গল্প শুনে মনটা খারাপ হয়ে গেল, তাই তো তাকে একটু সান্ত্বনা দিলাম। আমার অন্যের কথা শুনলে, অন্যের দুঃখের কথা শুনলে আমার নিজের মনই খারাপ হয়ে যায়। আর আমার নিজেরটা কি বলবো, আমি আমার নিজেরটা আমার কাছেই থাকে, কাউকে কখনো বলা হয় না, আর বলতেও চাই না। বলে কী লাভ? কেউ কি কিছু করতে পারবে ভাই? যদি করে আল্লাহ করতে পারবে, আল্লাহকে বলবো। এই তো একজনের গল্প শুনছিলাম আর মনটা খারাপ হয়ে গেল, তো শরীরটা একটু খারাপ, এটাই শুনলাম। আসলে ওনার কথা শুনে বোঝা গেল উনি অনেক উপকার করেছে মানুষকে, কিন্তু তাকে দাম দেয়নি। বুঝালাম, বুঝিয়ে বলে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো কাবাবগুলো ভেজে নিচ্ছি। এই তো ফ্রাইড রাইসের লুকটা একটু দেখিয়ে দিলাম। কিমা অনেক দেয়া হয়েছে, এই ডিমের ঝুড়ির পরেও দিয়ে দিয়েছি, আবার পরে আবার দিয়েছি। মজার ছিল, অনেক মজার, অনেক মজার ছিল। এই তো বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। বেড়ে নিলাম এবং কাবাবও নিয়ে নিলাম। এখন চিতই পিঠার জন্য গুলিয়ে দিব, দুজনকে দিব। যারা বলে আমি নিজে শুধু একা খাই, তাদের ধারণা ভুল। কার কার বাসায় দিয়েছি তাকেও কি আমাকে দেখাতে হবে রে ভাই? মনটা একদম খারাপ হয়ে যায় এসব কথা শুনলে। সবসময় দেখানো হয় না, সবসময় ভিডিও করা যায় না, হয় না, সময় থাকে না, মনে থাকে না। দেখো, আমি শুধু ঠান্ডা পানি দিয়ে, এটা মেশিনে করা গুঁড়ি, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছি লবণ দিয়ে, আধা ঘন্টার মতো গুলিয়ে রেখে দিয়েছিলাম। না রেখে দিলেও সাথে সাথে এটা সুন্দর হয়। আমি রেখে একটু বাইরে গিয়েছিলাম, এসে বানিয়ে দুই পাশায় দিয়ে দিলাম, এবং অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। সব কিছু বানিয়ে নাস্তাটা খেয়ে নিলাম। খেয়ে রান্নাবান্না শেষ করে নাস্তা খেয়ে নিলাম। আসলে কাজ শেষ না করে ভালো লাগে না খেতে। এই তো সুজিটা কীভাবে করি আমি, তেল দিয়ে দিলাম, কেউ ঘি দিতে পারো, তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নেব।
এখানে চাইলে কেউ দুধও দিতে পারো, আমার দুধ দিয়ে রান্না করা, সুজি রান্না করা আছে, আজ আমি দুধটা দিলাম না। আর ঘি দিয়ে করলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে, খেতে ভালো লাগবে, কিন্তু ঘি বাটা আমি খুব কম খাই, কারণ আমার ফ্যাটি লিভার তো, তাই খাওয়াটা উচিত না। তারপরও খেয়ে ফেলি, মাঝে মাঝে রান্না করে ফেলি, কী আর হবে, করেই খেয়ে ফেলি। এই তো অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা রান্না করে নিচ্ছি। এই তো সুজিটা অনেক সুন্দর ছিল, খেতেও ভালো লেগেছে। এই তো আমার সুজিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপর মেহমান এসেছি, ফ্রোজেন পুরি, ফ্রোজেন সমুচা, ফ্রোজেন সিঙ্গারা, এগুলো সবগুলোই আমি নিজে বানিয়েছি, বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। এখন ভেজে নেব, তেল ফ্রাই প্যান চুলাতে দিয়ে তেল গরম হলে ভেজে নেব এগুলো সিঙ্গারা। আর আমার সত্যি কথা বলতে ওই চানাচুর বিস্কুট এই নাস্তাটা দিতে না খুব বেশি ভালো লাগে না। একটু পুরি মোচা সিঙ্গারা ভেজে নিলাম, সাথে দেওয়া যায় চানাচুর বিস্কুট, শুধু চানাচুর বিস্কুট দিতে সত্যি কথা আমার যেটা ভালো লাগে না। এই যে এখন ভেজে নেব। এই তো সমুচাগুলো অনেক কিন্তু সুন্দর হয়েছে, আমি নিজের প্রশংসা করছি, সুন্দর হয়েছে। দিয়ে আমি একটু চলে গিয়েছিলাম, তাই অবস্থা। এখন সিঙ্গারাগুলো ভেজে নিলাম, সমুচা ভেজে নিলাম, এখন ভেজে নিলাম পুরি। পুরি বেশি ছিল না, পুরি দুইটা ছিল, একজন ছিল তো দেয়া গেছে। এই তো লুকটা আমি একটু দেখাচ্ছি, কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়েছে। সাথে ছিল ক্ষীরাই, কাঁচামরিচ কুচি এবং বিট লবণ দিয়ে সালাদ। এখানে লইটা শুটকি এবং চেপা শুটকি অর্ডার করেছিলাম, দিয়ে গেছে পার্সেলটা। আর এখানে তেল ছাড়া শুটকি তরকারি, লাউ, বেগুন, আলু, কাঁচামরিচ, লাউয়ের ডোগা এবং পেঁয়াজ এবং রসুন অনেকগুলো থেতলে নিয়েছি। নিয়ে এই শুটকিটা তরকারিতে আমরা মশলা ততটা দিইনি, হাফ টি স্পুনের চাইতেও আরও কম করে আদা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি একটু একটু করে, দিয়ে ঢেকে দিয়েছি। সবজি থেকে যে পানি উঠেছে জাস্ট অতটুকুই, অনেক মজার ছিল, জাল জাল ছিল। আর শুটকির কথা কি বলবো, অসাধারণ ছিল শুটকিগুলো। জানি না কেউ এই তেল ছাড়া শুটকি তরকারি খেয়েছে কিনা, বন্ধুরা খেলে আমাকে জানাবে, অনেক মজার। এখন আমি এখানে কাতলা মাছ রান্না করে নিব, মাছগুলো ভাজতে দিয়েছি। এই তো, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং টমেটো দিয়েছি, তেল দিচ্ছি, দিয়ে আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এক চিমটে আদা রসুনের গুঁড়ো, কারণ মাছের সাথে আমি সবগুলো রান্না পিঠা অনেক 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 মজার ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবে, আমি সবার জন্য দোয়া করবো যেন সবাই খুব বেশি ভালো থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, এটা আমি রাত্রের জন্য রান্না করেছিলাম, এই শুটকিটা আর এই সবজিটা। তারপর তো মেহমান চলেই গেছে, আমরা পরে রাত্রে খেয়েছি শুধু। এই তো খুব ভালোভাবে টমেটোটা কষিয়ে নিয়েছি এবং মাছগুলো দিয়ে আমি পানি দিয়ে দিলাম।